আসসালামু আলাইকুম। গাড়ি হলো জিএমসি তাহো, তো এটা আসছে ইঞ্জিন চেকলেটের জন্য। একটু নকিং আছে আর কি, তো চলুন চেক করে দেখা যাক কি দেখা যায়। তো সেভরোলেট এটা, তো আমরা জিএম সিলেক্ট করব। জিএম আমেরিকানা, তারপরে অটোমেটিক ডিটেকশন, ওকে ওকে, সিস্টেম সিলেকশন, শুধু ইঞ্জিনেরটা চেক করবো, তো তাই ইঞ্জিন কন্ট্রোল মডিউল এসিএম। তো এখান থেকে আমরা ট্রাভেল কোড দেবো, রিড ট্রাভেল কোড, ডিটিসি ডিসপ্লে। এখানে দেখাচ্ছে দুইটা প্রবলেম, টোটাল পজিশন সেন্সর 1 পারফরমেন্স অ্যান্ড ইঞ্জিন মিসফায়ার ডিটেক্টেড, কিন্তু বলতেছে না কত নাম্বার সিলিন্ডারটা মিসফায়ার করতেছে। এটা 8 সিলিন্ডার গাড়ি। তো চলুন লাইভ ডেটা দেখা যাক কী দেখা যায়, কিছু পাওয়া যায় কিনা। তো ব্যাক যাবো এখান থেকে আমরা, আরেকবার ব্যাক। এই যে লাইভ ডাটা, লাইভ ইঞ্জিন। এখানে দেখা যাক মিসফায়ারের জন্য আছে নাকি। এই যে মিসফায়ার ডাটা লেখা আছে, মিসফায়ারে যাব আমরা। মিসফায়ার এখান থেকে সিলেক্ট করবো, 1 2 3 4 5 6 7 8 8 সিলিন্ডারের গাড়ি। কারেন্ট মিসফায়ার একটাও দেখাচ্ছে না, অ্যাক্সিলারেটর দিয়ে দেখা যাক। এখন 4 আর 8 আপনারা দেখতে পারতেছেন। এই যে 4 নম্বরে একটু ছিল, চলে গেছে এখন অ্যাক্সিলারেটর দেওয়াতে। আর 8 নম্বরেও আসতেছে। তো সিলিন্ডার নাম্বার 8 একদম কম, 4 নম্বর একেবারে বেশি। এখন দেখা যাক এটা এখানে কি, এখন এটাকে চেক করতে হবে।